হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা একটি গুরুত্বপূর্ণ ভিডিও, কেননা অনেকেই আছেন যারা ইউটিউবে চ্যানেল ওপেন করেছেন বা চ্যানেল ওপেন করবেন ভাবছেন। তো যারা কমেডি চ্যানেল ওপেন করেছেন বা ফানি ভিডিওর যে চ্যানেল ওপেন করেছেন, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। কেননা আমরা তো সবসময় কিন্তু ফানি ভিডিও দেখতে পছন্দ করি, কিন্তু ফানি ভিডিও দেখার সাথে সাথে যদি আমরা ফানি যেসব সাউন্ড এফেক্টগুলো আছে সেগুলো যদি আমরা শুনি, তাহলে কিন্তু ভিডিও দেখার যে মজাটাই কিন্তু আলাদা হয়ে যায়। তো অনেকেই আছেন যারা হয়তো এই যে সাউন্ড এফেক্টগুলো আছে সেগুলো হয়তো আপনারা খুঁজে পান না যে কোথা থেকে আপনারা এই সব সাউন্ড এফেক্টগুলো ইউজ করবেন। এবং ইউজ করার জন্য একটা কথা সবসময়ের জন্য মনে রাখতে হবে যে আমাদের যেসব সাউন্ডগুলো আমরা ব্যবহার করি সেগুলো কিন্তু কপিরাইট ফ্রি মিউজিক বা কপিরাইট ফ্রি সেই সব সাউন্ড কিন্তু ব্যবহার করতে হবে। আপনারা যদি যে কোনো সাউন্ড নিয়ে গিয়ে বসিয়ে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কিন্তু কপিরাইট ক্লেম চলে আসবে, এবং তখন কিন্তু ওই ভিডিওটা পরে গিয়ে কিন্তু অনেক বড় একটা প্রবলেম হয়ে যাবে। তো সেই কারণে আমাদের কপিরাইট ফ্রি যেসব মিউজিকগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। তো কপিরাইট যেসব সাউন্ড এফেক্টগুলো বা কপিরাইট ফ্রি যেসব সাউন্ড এফেক্টগুলো আছে সেগুলো আপনারা কোথা থেকে পাবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা কোথা থেকে যে আমি ভিডিওটা বা সাউন্ডটা নিচ্ছি আপনারা হয়তো বুঝতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা প্লে স্টোর ওপেন করবেন। তো প্লে স্টোর ওপেন করার পরে এখানে আপনারা সার্চ করবেন COMEDY কমেডি সাউন্ড SOU সাউন্ড এফেক্ট। তো এটা আপনারা এখান থেকে সার্চ করবেন। তো কমেডি সাউন্ড এফেক্ট সার্চ করার পর তো ফার্স্ট যে আপনারা নাইজেরিয়া কমেডি সাউন্ড এফেক্ট এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা আপনারা এখান থেকে ইনস্টল করবেন। এগুলো কিন্তু আপনারা ইনস্টল করবেন না, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা এখান থেকে ইনস্টল করবেন না। তো এটা ইনস্টল করলে কি হবে, এর মধ্যে কিন্তু সমস্ত যেসব যে আওয়াজগুলো আছে সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি এখানে ওপেন করে আপনাদের দেখাচ্ছি। তো ওপেন করে আমি আপনাদের এই ভয়েসগুলো আপনাদের একটা একটা করে শোনাবো, দু একটা। তো এখান থেকে ডিসমিস দেখাচ্ছে, কারণ আমার এখানে অলরেডি হেডফোন লাগানো আছে এবং এটা রেকর্ড হচ্ছে, তাই জন্য কিন্তু এই অপশানটা আসছে। বা আপনারা এখানে প্লে করুন, তো আপনারা নিশ্চয়ই সাউন্ডগুলো শুনতে পাচ্ছেন। এইসব যে সাউন্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা এই যে ডাউনলোড অপশান আছে এখান থেকে কিন্তু সরাসরি ডাউনলোড করতে পারবেন। তো আপনারা দেখলেন কিভাবে আপনারা কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এই চ্যানেলের যেসব ভিডিওগুলো আপনার কাছে পৌঁছায়। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন। জয় হিন্দ।